আজকের বানাচ্ছি দুধ দিয়ে সিমুই। তো সেটা বানানোর জন্য সবার আগে লাগবে দুধ আর সিমুই। তারপরে একটা কড়াইতে একটুখানি ঘি গরম করে তাতে সিমুইয়ের প্যাকেটটা পুরো দিয়ে দিলাম। তারপরে ভালো করে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি 500 দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে তাতে দিয়ে দিচ্ছি এলাচ। তো সেইগুলোকেও ভালো করে একসাথে ফুটতে দিতে হবে। যখন সেদ্ধ হয়ে যাবে সিমুইটা একটু, তখন তাতে দিতে হবে কাজু বাদাম আর চিনি। তো ওই চিনি আর কাজু বাদাম দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটাতে হবে দুধটা কমে আসা পর্যন্ত। ব্যাস, তারপরে তৈরি হয়ে যাবে গরম গরম সিমুই। আর এর উপরেও হালকা একটু ঘি ছড়িয়ে দেওয়া যায়, তাহলে টেস্টটা আরও ভালো হয়ে যাবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও।